আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার বা শেষ সোমবার। আমি যেভাবে শ্রাবণ মাসের সোমবারগুলিতে পুজো করে থাকি, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। প্রথমে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিলাম। এরপর তামার একটা বাটিতে বেলপাতা রেখে তার উপরে অশ্বগন্ধা চন্দন দিয়ে ওম লিখে নিলাম। এর উপরে মহাদেবকে বসিয়ে দিলাম। ঘিয়ের প্রদীপটা দিয়ে আরতি করে মহাদেবের কাছে অনুমতি চেয়ে নিলাম পুজো করার জন্য। এরপর পঞ্চামৃত দিয়ে মহাদেবকে অভিষেক করিয়ে নেব। প্রথমে আমি ঘি মধু সহযোগে অভিষেক করে নিচ্ছি ওম নমঃ শিবায় মন্ত্রের সাথে। এরপর দই দিয়ে দিলাম। দই দিয়েও একটু ভালো করে মহাদেবকে অভিষেক করিয়ে নিচ্ছি। গঙ্গা জলের মধ্যে সিদ্ধি পাতা আর অগরু একসাথে মিশিয়ে রেখেছিলাম, সেই জল দিয়ে এখন মহাদেবকে স্নান করিয়ে দেব। গঙ্গা জল দিয়ে স্নান করানোর পর এখানে আমি দুধ দিয়ে স্নান করিয়ে দিচ্ছি মহাদেবকে। দুধ গঙ্গা জল দিয়ে স্নান করানো হয়ে গেল। অশ্বগন্ধা চন্দন আর সাদা চন্দন একসাথে মিশিয়ে নিয়ে মহাদেবকে তিলক পরিয়ে দিলাম। তিলক পরানো হয়ে গেলে আকন্দ ফুলের মালা আমি পরিয়ে দিচ্ছি মহাদেবকে। আর মালার মধ্যে কিন্তু আমি চন্দন লাগিয়ে দিয়েছিলাম। এরপর 5টা বেলপাতা আমি মহাদেবের মাথায় অর্পণ করলাম। মহাদেবের যে প্রিয় ফুলগুলো আছে এক এক করে অর্পণ করব মহাদেবের মাথায়। নীলকণ্ঠ ফুল, ধুত্রা ফুল, কাটা ফল অর্পণ করে দিলাম। এরপর অখণ্ড চাল আর শর্করা মহাদেবের মাথায় অর্পণ করে দিলাম। কমলা আর হলুদ গাঁদা ফুল দিয়ে মহাদেবকে সাজিয়ে দিলাম। 5 রকমের ফল মিষ্টি দিয়ে মহাদেবকে নিবেদন করলাম। এখন ঘণ্টার ধ্বনি আর উলু দিয়ে মহাদেবকে আরতি করে নেব, প্রদীপ আর ধূপ দিয়ে। মহাদেবের মাথায় আবারও একবার গঙ্গা জল ঢেলে দিলাম। ওম নমঃ শিবায় বলে একটা সন্দেশ নিবেদন করে দিলাম। এবার প্রণাম করে আমার পুজো শেষ করলাম মহাদেবের। শ্রাবণের সোমবারগুলো বাড়িতে আমি এইভাবে পুজো করে থাকি। আমার বাড়ি থেকে শিব মন্দির অনেকটাই দূর, তাই প্রতি সোমবার যাওয়া সম্ভব নয়। আর আমার মনে হয় মন্দিরে ঠেলাঠেলি করে পুজো করার থেকে নিজের ঘরে ভক্তি করে সুন্দর করে পুজো দেওয়াটা আমার কাছে বেশি শান্তি লাগে। মহাদেব সব জায়গায় আছেন, ঘরেও আছেন, মন্দিরেও আছেন। ভক্তিভাবে মহাদেবের যেখানেই পুজো করা হোক না কেন, মহাদেব সেই পুজো গ্রহণ করেন। আমার এই পুজোর ভিডিওটা যারা দেখছেন, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দেবেন। মহাদেব দেবাদিদেব আমাদের অল্পতেই সন্তুষ্ট। একটা বেলপাতা দিয়ে পুজো করলেও মহাদেব তাতেই সন্তুষ্ট হন। হর হর মহাদেব, জয় শিব শঙ্কর।